আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার সালাম এবং ভালোবাসা নেবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, সবসময় এটাই কামনা করি। আজকে নিত্য নতুন কাজের আইডিয়া পেতে এবং মাল কিনতে, আপনি সাউন্ড সিস্টেমের যে কোনো প্রকার মালামাল কিনতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের মাল দিয়ে থাকি হোল বাংলাদেশে ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে। আর বিশেষ করে আমাদের চ্যানেলটিকে সবার কাছে অনুরোধ রইল, নিত্য নতুন কাজ শিখতে চাইলে এবং মাল কিনতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং লাইক অ্যান্ড শেয়ার করুন। সব বন্ধুবান্ধবকে জানিয়ে দিন। ভালো কাজ পেতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সাউন্ড সিস্টেমের কাজে যদি ভালো মানের চান, সেক্ষেত্রে ভালো কাজ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে দেখাবো, বেশি কথা না বলে আজকে দেখাতে যাচ্ছি একটা স্পিকার। আমার কাছে দুইটি স্পিকার আছে, এখানে দুইটা। আমি আগে থেকেই এটার কয়েল খুলে নিয়েছি। বলতে এটা আরও একবার রিপেয়ার করে হয়েছিল, তাই এবারে পেপার স্পাইটার সকল কিছু বাদ দিয়ে কয়েল লাগানো হবে। প্লাস এটা ম্যাগনেট সাইড হয়ে গেছে। ম্যাগনেট সাইডের ভিডিওটা অন্য আর এক সময় দেখাবো, যে ম্যাগনেট সাইড হলে কীভাবে ঠিক করা যায়। এটাও ম্যাগনেট সাইড হয়ে গেছিলো, এটা আমি ঠিক করে নিয়েছি। এটা ভিডিও করতে পারি না, হাতে কাজ থাকার কারণে, সময় না থাকার কারণে। আর আমাদের ভিডিওগুলো আসে সম্পূর্ণ এডিটিং মুক্ত, বলতে গ্রাফিক্সের মাধ্যমে কোনো কিছু করা হচ্ছে না, সম্পূর্ণ অরিজিনাল যেটা সেটা দেখানো হচ্ছে। এটা আমি ওয়াশ করে নিয়েছি, ম্যাগনেট সাইড ছিল, সাইড ঠিক করে তারপরে ওয়াশ করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ঠিক হয়ে গেছে। এখানেই দেখতে পাচ্ছেন ম্যাগনেটটা সঠিকভাবে দাঁড়ানো আছে, কিন্তু এটা ছিল। যাই হোক, আজকে দেখাবো আপনার একটা স্পাইটার। মূলত কয়েল বানতে যা যা দরকার: একটা স্পাইটার, একটা কয়েল, জি স্পিকার ওই মাপের স্পাইটার এবং ওই মাপের কয়েল, এবং একটা পেপারটাও নিতে হবে ভালো মানের। দেখুন আমাদের পেপারটা বারকোড দেওয়া আছে বা কোড নাম্বার দেওয়া আছে, যেটা যেভাবে বলেন কোড নাম্বার দেওয়া আছে, এটা বারকোড না। এই পেপারটা হেভি ভালো মানের, দেখতেই পাচ্ছেন। অনেক প্রেশার দিলে তারপরে একটু দুলছে। এটা 18 ইঞ্চি স্পিকার। এটার জন্য মূলত আর লাগবে আপনার এক জোড়া প্লাস মাইনাস ঘাম। এখানে ইমার্জেন্সি ঘাম হলেও হবে, সমস্যা নেই, যে কোনো ঘাম। এটা দিলে শুকাইতে অনেক সময় লাগে, এটা মিনিমাম 8 থেকে 12 ঘন্টা শুকাইতে লাগে। যাই হোক, যেটা দিয়ে যেভাবে কাজ করেন, যেটাই ভালো হয়। তাই আমার দ্বিতীয় পার্টটি দেখতে পারবেন, কিভাবে কয়েল রিপেয়ার করা হচ্ছে সেইটা দেখাবো আজকে। এই পার্টটি আপনারা দেখুন, দেখে নেক্সট পার্টের জন্য করুন। তারপরে আপনার থার্ড পার্টে আপনার ম্যাগনেট সাইড হলে কীভাবে ম্যাগনেট রিকভার করবেন বা সঠিক স্থানে বসাবেন যেভাবে। আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে একটু পরেই আর একটা পার্ট দেওয়া হবে, যেটা কয়েল লাগাবো কীভাবে বা ফিটিং করবো কীভাবে। আর একটা কথা না বললেই নয়, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা বোতলে সাদা পানির মতন। এটা পানি না, এটা একটা থিনার নিয়েছে। এই কারণ আপনার স্পাইটারটা খুলতে এবং এই সাইডে যে বিটটা আছে, পেপারটা আছে, এটা খুলতে সাহায্য করবে আমাকে। ওটা দিলে একদম নরম হয়ে উঠে যাবে, ঘামটা নরম হয়ে যাবে, তারপর উঠে যাবে। দেখুন আমি দিচ্ছি কীভাবে। এভাবে দিলে আপনার ভিতরে ঢুকে যাবে ঘামটা, আর ভিতর পর্যন্ত পেয়ে যাবে, এবং আস্তে আস্তে দিয়ে 10-15 মিনিট ওয়েট করতে হবে। বাকিটা আসছি সব জায়গায় থিনারটা লাগানোর উপরে। দেখতে থাকুন। আমার থিনারটা লাগানো হয়ে গেছে চারো সাইডে, আপনারা দেখতে পাচ্ছেন হালকা ভিজে ভিজে দেখাচ্ছে। থিনারটা লাগানো হয়ে গেছে। এখন আপনারা করবেন কি, এভাবে একটা ব্লেড নেবেন, ব্লেড নিয়ে এভাবে ভিতর থেকে আস্তে টান দিবেন, এভাবে দেখবেন নরমভাবে কি ঢুকে যাচ্ছে। দেখাচ্ছি আমি, তার থেকে দেখাতে একটু প্রবলেম হচ্ছে। যাই হোক,
আপনাদের সুবিধার্থে উঠিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই যে না, এটা কোনো কিছু থাকছে না, একদম কিন্তু সুন্দরভাবে উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে উঠিয়ে নেবেন, তারপরে ফিরে আসছি আবার কিছুক্ষণের মাঝেই। সবগুলো তোলা পরে ফিরে দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণের মাঝেই তুলে নিলাম পেপারটা। এখন এটাকে হাত থেকে একটু আপনি এভাবে প্রেশার দিলেই, পেপারটা তোলার জন্য এভাবে হাতে ঢুকিয়ে তারপরে এই যেভাবে প্রেশার দিচ্ছি এভাবে একটু প্রেশার দিলেই উঠে যাবে। এই যে দেখুন উঠে যাচ্ছে। এরপরে হাত থেকে টেনে টেনে উঠিয়ে ফেললেই হবে। এভাবে হাত থেকে টেনে টেনে উঠিয়ে ফেলবেন, উঠে যাচ্ছে কি সুন্দরভাবে। কোনো প্রকার কোনো ঘাম এখানে কিন্তু থাকছে না, একদম ক্লিয়ার নিখুঁতভাবে উঠে যাচ্ছে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। আর আজকের মতন প্রথম পার্ট থেকে বিদায় নিচ্ছি। তারপরে এটা সম্পূর্ণ খোলার পরে তারপরে আরেকটা ভিডিও করতে হবে, সেখানে কয়েল সেটিং কীভাবে করা হচ্ছে দেখানো হবে।